स्वागत है द ग्लोबली न्यूज अपडेट्स में और हम हैं बनांचल प्रोग्राम। ये 25वां बनांचल प्रोग्राम है। इस प्रोग्राम के तहत मकसद ये है वृक्षारोपण। और वृक्ष आप जैसे कि जानते हैं बाबा भोलेनाथ के तरह हैं, जैसे कि वो विषपान करके संसार को अमृत दिए थे और संसार को बचाए थे, उसी तरह का वृक्ष होता है पेड़ पौधा जो कि हमसे कार्बन डाइऑक्साइड लेकर के ऑक्सीजन देता है। आइए इसी से जुड़ा हुआ यहाँ पे एक रखा गया है हॉर्टिकल्चर डिपार्टमेंट के अंदर में, आइए हम देखते हैं और चीज़ों को और स्पष्ट समझ के आप सभी को बताते हैं। आप सबका दिन शुभ हो और मैं अपने चैनल के सौजन्य से यही एक संदेश देना चाहूँगा कि आप भी ज़्यादा से ज़्यादा वृक्षारोपण करें और ऑक्सीजन और ग्लोबल वार्मिंग को कम करके ऑक्सीजन को जितना ज़्यादा हो सके बढ़ोतरी करें। आप सबका दिन शुभ हो। धन्यवाद। द ग्लोबली न्यूज अपडेट्स और पंकज, मैं पंकज द ग्लोबली न्यूज अपडेट्स में आपका स्वागत करता हूँ। तो आज ये हॉर्टिकल्चर के सौजन्य से क्या प्रोग्राम है हमारे दर्शकों को थोड़ा बताइए। आज हमारा ये बनांचल उत्सव उद्यापन हो रहा है 25 सिलीगुड़ी हॉर्टिकल्चर सोसाइटी का तरफ से। आप जानते हैं सिलीगुड़ी में जितना भी है सब जगह में गर्मी बहुत पड़ गया, इसका कारण है पेड़ की कमी। पेड़ काट के जितना बड़ा बड़ा बिल्डिंग बन रहा है इसके लिए कोई अवेयरनेस भी करने वाला आदमी नहीं है। हम लोग हर साल अवेयरनेस करते हैं पेड़ लगाने के लिए। इस बार हम लोग बनांचल उत्सव से सभी स्टूडेंट लोग को जितने भी है सबको हम लोग नीम का पेड़ दे रहा है। ये जो आप देख रहे हैं ये फल का पेड़ दे रहा है क्योंकि सबका घर में लगाना जरूरी है, क्योंकि ऑक्सीजन का बहुत कमी है सिलीगुड़ी में और गर्मी भी बहुत ज़्यादा है। इसका कारण है ग्लोबल वार्मिंग, जिसके पेड़ के कमती में ये हो रहा है, इसलिए हम लोग अवेयरनेस कर रहे हैं। अगले ये बनांचल उत्सव हम लोग को चलेगा 7 दिन तक। हम लोग सारे सिलीगुड़ी में अवेयरनेस करेंगे, रैली करेंगे और आदमी को सजग करेंगे जो पेड़ लगाइए और ऑक्सीजन को लेकर आइए सिलीगुड़ी को से, वेदर को क्लीन रखिए। लगभग कितने पेड़ लगाने का आप लोग ने ये संकल्प लिया है? हम लोग 10,000 का ऊपर में हम लोग पेड़ डिस्ट्रीब्यूशन करेंगे और सिलीगुड़ी सारा सिलीगुड़ी में हर वार्ड में हम लोग लगाएंगे। ऐसे समय में देश को और समाज को क्या संदेश देना चाहेंगे? ये तो सबुजायन सबका जरूरी है, सबको पेड़ लगाना जरूरी है और ये आपका एक वार्ता देता है। जो एक शिशु है ना, ये शिशु को जैसे हम लोग लालन पालन करता है ऐसे पेड़ को भी लालन पालन करना जरूरी है। आप घर में जाके पेड़ लगा दिया होने से नहीं होगा, उसको भी शिशु जैसा लालन पालन करना चाहिए, तब ये पेड़ आके बड़ा होके आपको छाव भी देंगे, ऑक्सीजन भी देंगे, सब कुछ देंगे। आपका नाम और डेजिग्नेशन? बापीपल सिलीगुड़ी हॉर्टिकल्चर सोसाइटी का वाइस प्रेसिडेंट। আজকের অতিথিদের বরণ করে নেবার জন্য শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে অতিথিদের বরণ করে আমরা বরণ করে নেব মাননীয় শ্রী বিশ্বনাথ পোদ্দার মহাশয়কে। এবারে আমরা বরণ বনাঞ্চল উৎসব কমিটির চেয়ারম্যান শ্রী তমাল মজুমদার মহাশয়কে। এবারে পাল মহাশয়কে, এবারে আমরা বরণ করে নেব শ্রীমতী জুন চেয়ারপার্সন কালচারাল কমিটি শ্রীমতী। নমস্কার, আমি আমার হাইলি গ্র্যাটিটিউড জানাচ্ছি কৃষকরা আজকে আমাদের এখানে এসছেন এদেরকে নিয়ে, কারণ এরাই আমাদের ভবিষ্যৎ আর এদের মাধ্যমে আমরা আগামী প্রজন্মের সবুজায়ন যা কিছু রক্ষা করবার দায়িত্ব এদের হাতে থাকে। আমি তার জন্য আমি শিক্ষক যারা এসছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আজকে এখানকার কাউন্সিলর এবং এমআইসি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন শিলিগুড়ি, উপস্থিত রয়েছেন আমাদের প্রেসিডেন্ট শ্রী নান্দু পাল, আমাদের পেট্রন শ্রী সুজিত রাহা,
এবং হর্ডিং এবং বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠান মালবাজার হরদাবাড়ি থেকে শুরু করে ধোয়াশের বিভিন্ন অঞ্চলে তিনি বিশেষ দায়িত্ব নিয়ে আজ আমি তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা 25তম বর্ষের যে বনাঞ্চল উৎসব আজকে আমরা এখানে করছি আবহাওয়ার জন্য হয়তো অনেক লোকের সংখ্যা একটু মেম্বার আজকে এই প্রথম নয় হর্টিকালচারের যে কোনো অনুষ্ঠানে আমি যারা উপস্থিত হয়েছেন আজকের এই দুর্যোগের দিনে এই ছোটো ছোটো বাচ্চাদের সামনে দেখে আমাদের মধ্যে রয়েছে বিশিষ্ট সাংবাদিক কৌশিকবাবু, আমি তাকে অসংখ্য ধন্যবাদ, এনারাই তার সবচেয়ে বড় প্রচারক, বন্ধুত্ব বলা যায়। আমি মাল সোশ্যাল ওয়ার্কার, আমরা উপস্থিত সকলকে অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের হর্টিকালচার বিভাগ প্রেমিক বন্ধু সুজিত রাহাকে এবং আমাদের সেক্রেটারি প্রশান্ত সেন, বিশ্বজিৎ পোদ্দার এবং সকলেই যারা জেনারেল সেক্রেটারি প্রশান্ত সেন মহাশয় এবং আমাদের যিনি হর্টিকালচার সোসাইটির পুষ্পনালায় সব থেকে মূল্যবান ট্রফিটা দেন আমাদের সুজিতদা, আমাদের অন্তরঙ্গ এবং সব থেকে প্রিয় একজন সমাজসেবী সুজিতদা এখানে উপস্থিত আছেন। স্টেজ প্রিন্সিপাল থেকে শুরু করে বাচ্চাদেরকে সবার আগে আমি আমাদের হর্টিকালচার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে বসে আমাদের এই বন মহোৎসব প্রোগ্রামটি অনুভব করছে, দেখছে, শুনছে, তাদেরকে সবার আগে একটু হাততালি দেবে, হাততালি দিয়ে অভিনন্দন জানাও প্রশান্ত সেন মহাশয়কে। লায়ন্স ক্লাব তরাই মালটাউন সম্বোধনা দিচ্ছে প্রশান্ত সেন মহাশয়কে, ধন্যবাদ জানাচ্ছি লায়ন্স ক্লাব। সেই সঙ্গে উনি হর্টিকালচার সোসাইটিকে এক প্রেসিডেন্টের হাতে একটি ঘড়ি দিলেন আমাদের অফিসে লাগাবার। এগুলো সব স্কুলে দেখি ম্যাডাম, ওইদিকে ফিরুন, ওইদিকে ফিরুন, ওইদিকে ফিরুন, চলো ঠিক আছে, যান যান, লেগে যাই। হ্যাঁ নমস্তে, কমল মজুমদার হ্যাঁ হর্টিকালচার সোসাইটি কা জয়েন্ট সেক্রেটারি বনাঞ্চল চেয়ারম্যান। অ্যাকচুয়ালি 40 সাল সে যে এনভায়রনমেন্ট কাজ যে গ্রিনারিজ কাজ কাম কর রা হর্টিকালচার সোসাইটি ইয়ে সারে শিলিগুড়ি, শিলিগুড়ি সে লেকে বহুত দূর দূর তক সবকো মালুম হয় কি হর্টিকালচার সোসাইটি এ সাল মে 3-4 বড় বড় প্রোগ্রাম করতে হয়, জেসে কি এক তো স্টেডিয়াম পর নর্থ ইস্টার্ন ইন্ডিয়া কাজ সবচেয়ে বিগেস্ট পাওয়ার শো এবং সেকেন্ড করতে হয় বনাঞ্চল ফেস্টিভ্যাল, থার্ড হতে হয় সারা সম্মান অ্যাওয়ার্ড। তো এসব গ্রিনারিজ কা উপর ইয়ে ছোড়কে সারে সাল মে হতে হয় প্ল্যান্টেশন এবং ফ্রি অফ কস্ট মে গিফট ভি করতে হয় ট্রিজ সারে ওয়ার্ড কো হসপিটাল নার্সিং হোম সরকারি বেসরকারি জিতনা অর্গানাইজেশন সবকো হামলোক দেতে হ্যায়। তো ইস সাল মে ভি হো গিয়া থা, আজ বনাঞ্চল ফার্স্ট পহলে দিন কা প্রোগ্রাম, স্কুল কা বাচ্চা লোক যে দেখা হয় না এই লোক যে হয় এই লোক হামলোক কা প্রেরণা হয় কি ইন লোক কা জব সবসে জাদা আয়া বাচ্চা লোক ইন লোক কো দেখ কে হামকো ইয়ে প্রোগ্রাম সবসে জাদা আচ্ছা লাগতা হয় কি বাচ্চা লোক আতা হয় লেকিন আশপাশ মে বগল মে বড়া আদমি সমঝদার আদমি থোড়া কম আতা হয় লেকিন ইনকো বাচ্চা কো দেখ কে সিখনা চাহিয়ে। কুল কিতনা বৃক্ষ লাগানে কা ইস পর আপকো প্ল্যান হ্যায়? হ্যাঁ